নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন পিকলু উইথ ভিডিও ইউটিউব চ্যানেল। আর আমি আপনাদের বন্ধু পিকলু। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বাড়িতে বসেই বাড়ির খারাপ হয়ে যাওয়া সিএফএল বাল্ব রিপেয়ার বা সারাবেন। এটা হচ্ছে সিএফএল বাল্ব, এটা খারাপ হয়ে গেছে আর জ্বলছে না। এটাকে আমি সারাবো আর আপনাদেরকে দেখাবো কিভাবে সারাতে হয়। তাই আপনি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখতে থাকুন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। তো দেরি না করে চলুন ভিডিও শুরু করি। এটা একটা সিএফএল বাল্ব যেটা খারাপ হয়ে গেছে। এটাকে সারানোর জন্য প্রথমে এটাকে খুলে ফেলতে হবে আমাদের। স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি আস্তে আস্তে খোলার চেষ্টা করুন, যাতে টিউব লাইটটি ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন আমি কেমন করে খুলছি, খুলে গেছে। এটা এভাবেই আপনি খুলবেন। এবার আমরা এটাকে চেক করে দেখব। একবার চেক করে দেখে নেবো যে ঠিক আছে কিনা। তো এর জন্য আমরা লাগাবো হোল্ডারে, কিন্তু জ্বলছে না। এটা প্রথমে দেখেছেন একটা এলইডি বাল্ব জ্বলছিল, আবার দেখুন এলইডি বাল্ব জ্বলছে কিন্তু ওটা জ্বলছে না। তার মানে এটা খারাপ হয়ে গেছে, কিছু একটা প্রবলেম আছে এর মধ্যে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে টিউব লাইটের যে দুটো দুটো করে 4টে পয়েন্ট থাকে, তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে। এখানে আপনি একটা কথা মনে রাখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই টিউব লাইটই প্রবলেম আসে। 70% হচ্ছে টিউব লাইটই প্রবলেম আসে, বোর্ডে তেমন কিছু প্রবলেম আসে না। একবার চেক করে দেখে নেব যে টিউব লাইট ঠিক আছে কিনা। এর জন্য আমরা মাল্টিমিটারের সাহায্য নেব। মাল্টিমিটার কিভাবে চেক করতে হয় আমি আগে একবার মাল্টিমিটারের ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন কিভাবে মাল্টিমিটারে চেক করতে হয়। মাল্টিমিটারকে বাজার পজিশনে রাখতে হবে, রেখে চেক করতে হবে। চেক যদি টিউব লাইটের দুটো পয়েন্টে লাগিয়ে যদি বিপ সাউন্ড আসে বা মিটার শো করতে থাকে, তাহলে বুঝতে হবে যে টিউবলাইটের পয়েন্টে ঠিক আছে, টিউবলাইট ঠিক আছে। দেখুন এটা বিপ সাউন্ড করছে, তার মানে এটা এদার ঠিক আছে। অন্য পাশে একইভাবে চেক করতে হবে। এখানে দেখুন কোনো সাউন্ডই আসছে না আর মিটার কোনো কিছুই শো করছে না। তার মানে এটা খারাপ হয়ে গেছে, টিউবলাইট খারাপ হয়ে গেছে, কিছুই সাউন্ড আসছে না। এটাকে খুলে রেখে দেবো। খারাপ হয়ে দেখুন এখানে কালো হয়ে গেছে, তার মানে হচ্ছে বোঝা যাচ্ছে যে খারাপ হয়ে গেছে টিউবলাইট। খুলে রেখে দেবো এটা। দিয়ে আমরা আলাদা একটা টিউবলাইট দিয়ে দেখব যে ঠিক জ্বলছে কিনা। টিউবলাইট ভালো টিউবলাইট দিলে জ্বলছে কিনা। তার জন্য দেখুন এখানে দুটো পয়েন্ট আছে। এটা হচ্ছে এই দুটো পয়েন্ট টিউবলাইটের এক সাইডের দুটো পয়েন্টে লাগবে, আর এই দুটো পয়েন্ট হচ্ছে টিউবলাইটের অন্য সাইডের দুটো পয়েন্টে লাগবে। দেখুন আমি একটা টিউবলাইট আমার বাড়িতে পড়েছিল, সেইটা আমি লাগিয়েছি। তার দু সাইডে দুটো করে তার লাগিয়ে দিয়েছি। এবার আমরা আরেকবার চেক করে দেখে নেব যে এই টিউবলাইট ঠিক আছে কিনা। তার জন্য আমরা মাল্টিমিটার সাহায্য নেব, সেই একই পদ্ধতি। দেখুন এখানে বিপ সাউন্ড করছে, মিটার শো করছে আর বিপ সাউন্ড করছে, তার মানে এ সাইড ঠিক আছে টিউবলাইট। অন্য সাইড একইভাবে চেক করব। এপাশে ওই দেখুন মিটার শো করছে আর সাউন্ড হচ্ছে, তার মানে টিউবলাইট ঠিক আছে। আমরা এবার তার জুড়ে নেব, মেন বোর্ডের সঙ্গে তার জুড়ে নেব। এক সাইডের দুটো পয়েন্ট এক সাইডে লাগবে, আর অন্য সাইডের দুটো পয়েন্ট অন্য সাইডে যে দুটো পয়েন্ট আছে সেখানে লাগিয়ে দিতে হবে। ভালো করে টাইট করে দেবেন আপনি তারগুলো, যাতে লুজ কানেকশন না হয় বা একটার সঙ্গে একটা জুড়ে না যায়। ভালো করে লাগিয়ে দিয়ে
টাইট করে দিন ভালো করে যাতে খুলে না যায়। আমি লাগিয়ে দিয়েছি দেখুন। এবার এটাকে কারেন্টে লাগিয়ে চেক করব। তার জন্য আমরা হোল্ডারে লাগাবো। দেখুন জ্বলছে, টিউবলাইট জ্বলছে। মানে এটা টিউবলাইট খারাপ ছিল, এই জন্য জ্বলছিল না। দেখুন টিউবলাইট জ্বলছে। তার দেখলেন কিভাবে টিউবলাইট সারাতে হয়। আপনি আপনার বাড়িতে বসেই করতে পারেন না এইসব ছোটোখাটো কাজ। তো দেখলেন কিভাবে বাল্ব রিপেয়ার করতে হয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর আপনার বাড়ির যদি কোনো বাল্ব খারাপ হয়ে যায় তাহলে আপনি বাড়িতে বসেই ঠিক করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করুন আপনার বন্ধুদের। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এইরকম আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যা দেখে আপনি অনেক কিছু শিখতে ও জানতে পারবেন। আগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এলইডি বাল্ব রিপেয়ার করতে হয় বা সারাতে হয়।